রিসেন্টলি এই শীতের সিজনটাতে সবথেকে বেশি দেখা যাচ্ছে যে শুকনো কাশি নিয়ে কিন্তু অনেক পেশেন্ট আসছেন। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষণটা কি থাকছে না, কাশি সারাদিন মোটামুটি অতটা হচ্ছে না। রাত্রেবেলা বা সন্ধ্যের পর থেকে কিন্তু কাশির পরিমাণটা বাড়ছে এবং বয়স্ক ব্যক্তি বা যেকোনো বয়সের লোকেদের মধ্যে কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে এবং রাত্রেবেলা যখনই তারা শুয়ে পড়ছেন বা বিছানায় যাচ্ছেন তারপর থেকেই কাশির পরিমাণ বাড়ছে এবং এই কাশিটা একদম শুকনো ড্রাই কাফ, অর্থাৎ কোনো এক্সপেক্টোরেশন থাকছে না। তো এই সমস্যার জন্য সবথেকে বেস্ট দুটো ওষুধ হলো হায়াসিয়ামাস এবং রিউমেক্স। এই দুটো ওষুধ আপনারা ইউজ করবেন 30 পোটেনসিতে 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে দিনে 3 বার করে খাবেন। কিভাবে খাবেন খুব শর্টে বলে নিচ্ছি। সকালবেলা খালি পেটে ধরুন 6টার সময় আপনি হায়াসিয়ামাস খেলেন, 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে, তারপরে রিউমেক্স খেলেন 7টার সময়, অর্থাৎ 1 ঘন্টা গ্যাপ। দুপুরবেলা ঠিক এইভাবে খাবেন 12টার সময় আবার হায়াসিয়ামাস, 1টার সময় রিমেক্স এবং রাত্রেবেলা ঠিক 8টার সময় ধরুন খেলেন হায়াসিয়ামাস, তারপরে আবার 9টার সময় রিমেক্স। এইভাবে সারাদিনে কিন্তু আপনাদেরকে 3 বার এই ওষুধটি খেতে হবে। দুটো ওষুধই 3 বার করে। এইভাবে এই হায়াসিমাস এবং রিমেক্স 30 পনেন্সি যদি 4 থেকে 5 দিন খান তাহলে আপনাদের এই শুকনো কাশির যে সমস্যা সেটা কিন্তু চলে যাবে এবং আপনারা রিলিফ পাবেন। তবে এর মধ্যে যদি আপনাদের মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট বা ভালো না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।